বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন বাজে রাত 1টা। আমি কাজ শেষ করে বাসা এলাকায় চলে আসছি, কিন্তু আমি বাসায় যাই নাই, কারণ একটু আগে বৃষ্টি হয়েছে। তো ওয়েদারটা খুবই ভালো লাগতেছে, একটা রোমান্টিক ওয়েদার। সো রাস্তার মাঝখান দিয়ে আমি হাঁটতেছি। আমি আমার বাসার গলি পার হয়ে অনেক দূর পর্যন্ত চলে আসছি, কিন্তু আমার হাঁটতে খুবই ভালো লাগতেছে। আর ইন দ্য মেইন টাইম আমি ভাবলাম যে আমি কি শুধু একাই উপভোগ করব? নো, আপনাদেরকে সাথে নিয়ে উপভোগ করি। তাই একটা ভিডিও বানিয়ে ফেলছি দোস্তরা। সো আমার মনে হয়, যদিও ভিডিওটা অন্ধকার, অল্প আলো, একদম নীরব, আমার মনে হয় আপনারা ভিডিওটা দেখলে এনজয় করবেন। সো আমি হাঁটতে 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 অনেক দূর পর্যন্ত চলে আসছি, কারণ আমি জানি না কেন যেন আমার হাঁটতে খুবই ইচ্ছা করতেছে। একদম রাস্তার মাঝখান দিয়ে, কোনো গাড়ি নেই। এটা অবশ্য মেইন রোড না, এটা হচ্ছে গলি রোড, কিন্তু কেমন যেন নিজেকে রোমান্টিক মনে হচ্ছে। তাই একা একা রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। সো এখানে আসলে অন্ধকার, দেখার মতো কিছুই নাই, শুধু আপনারা আমার কথাগুলোই শুনতে পারবেন। আর রাতের এই স্তব্ধ নীরবতায় রোমান্টিক হলে কেমন লাগে সেইটা আপনারা উপভোগ করতে পারবেন। আমি এই রুট দিয়ে আবার হেঁটে যাব, কিন্তু আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, সবগুলো বাড়িঘর একদম নীরব, স্তব্ধ, আকাশে মেঘ। এই যে দেখুন, আকাশে মেঘ জমে আছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন মেঘলা ওয়েদার। ওই যে দেখা যাচ্ছে 474 চলে যাচ্ছে, 474। কিন্তু আজকে আমি বাস দিয়ে আসি নাই, আজকে আমি কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছি, তাই আজকে ট্রেন দিয়ে আমি আসলাম। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এই রুট দিয়ে আমি একদম লাস্ট মাথায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন একটা গাড়ি আসছে, এই গাড়িটার পেছনে হচ্ছে আমার বাসা, কিন্তু কেন জানি আমার রাস্তার মাঝখান দিয়ে একা একা হেঁটে যেতে খুবই ইচ্ছা করছে। তাই আমি রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। এবং আমার খুবই ভালো লাগতেছে, আমার তো ইচ্ছে করতেছে আমি এখানে শুধু হাঁটতেই থাকি, হাঁটতেই থাকি। ওফ, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। না, শুধু আপনারা দেখে অনুভব করে নিন যে হাউ the weather, the situation is romantic. It's really romantic. It's really nice, beautiful, awesome এক কথায় খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনি যদি যদি এখানে আসেন, আমার মনে হয় এই ওয়েদারের সাথে আপনি অটোমেটিক্যালি রোমান্টিক হয়ে যাবেন। ও নো নো, ইটস রিয়েলি নাইস। ওই যে আপনাদেরকে দেখায়, এই যে 474 বাস চলে যাচ্ছে, এটা হচ্ছে একটা পার্ক, এটা হচ্ছে আমার বাসার কাছের পার্ক, কিন্তু আমি ওই রোড দিয়ে যাব না, আমার গলি রোড দিয়ে হেঁটে যেতে আমার খুবই ভালো লাগছে। চলুন আপনাদের একটা গান শোনাই। কি গান শোনানো যায়? সে তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে তোমাকে আমার মনের ব্যথা।
তুমি তো বলেছ শুধু তোমার সুখের কথা, তুমি তো বলেছ শুধু তোমার সুখের কথা। সে তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে তোমাকে আমার মনের ব্যথা। আমি অনেক পথ ঘুরে ক্ষয়ে ক্ষয়ে অন্ধকারে তোমার পথের দেখা পেয়েছি, আর হৃদয়ের মাঝে তোমার কাছে আমি পেয়েছি। আজ হলো না বলা আমার না বলা কথা, সে তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে তোমাকে আমার মনের ব্যথা। ওফ নাইস। সো বন্ধুরা, আমার এই গানটি কেমন লাগলো আপনাদের? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি জানি আমার কণ্ঠ সুন্দর নয়, কিন্তু এমন একটা রোমান্টিক পরিবেশে আমি আসলে গানটি না গেয়ে থাকতেই পারলাম না। সো এই জন্য গানটি গেয়ে ফেললাম। সো আপনারা প্লিজ নেগেটিভভাবে নেবেন না। সো কমেন্ট করে জানাবেন আপনারা যদি এরকম রোমান্টিক রাতের রোমান্টিক পরিবেশে এরকম রোমান্টিক গান শুনতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থাকুন। নতুন নতুন এরকম রোমান্টিক ভিডিও এবং রোমান্টিক ওয়েদারে রোমান্টিক ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকুন।